Audio Jungle. Audio Jungle. Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি মুরগির লাল ঝোল। তো তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এবং কোন পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। একদম সিম্পল প্রসেসে বানাবো, অসাধারণ খেতে। তো চলো কিভাবে বানাচ্ছি পুরোটাই শেয়ার করব। এখানে আমি দই দিয়ে চিকেনটাকে মাখিয়ে রেখেছি। দই আর নুন দিয়ে আমি ওভারনাইট মাখিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে 2 ঘন্টা রেখে দিতে পারো। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে পাউডার, ধনে পাউডার। আমার এখানে 2 কেজি চিকেন আছে, তো 2 কেজির আন্দাজে আমি দিচ্ছি। 2 চামচ জিরে পাউডার দিয়েছি, 2 চামচ ধনে পাউডার, 2 চামচ দিয়েছি কাশ্মীরি মির্চ পাউডার, দিয়ে দিয়েছি হলুদ পাউডার, আর সব 2 চামচ করেই দিয়েছি। হলুদ পাউডার, ধনে পাউডার, জিরে পাউডার আর কাশ্মীরি মির্চ পাউডার। এখন আমি এগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। ঠিক আছে, মাখিয়ে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। এবার কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে করব। তেল দিয়ে দিয়েছি। যেহেতু আমি ম্যারিনেটে তেল দিইনি, আমি এখানে খানিকটা তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি 2টো তেজপাতা ফোড়নের জন্য, 3টে দারচিনি স্টিক আর 4টে ছোটো এলাচি ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি লং আর গোলমরিচ। তো এগুলো একটু ভেজে নিচ্ছি। আমার 2 কেজি চিকেন, ওই জন্য সব কিছু একটু বেশিই লাগবে। আর দিয়ে দিলাম সাদা জিরে ফোড়নে। তো গরম মশলাগুলো প্রথমে ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি সাদা জিরে। এবার ভালো করে আবার ভেজে নিচ্ছি। তো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি এখানে 5-6টা পেঁয়াজ দিয়েছি, বড় সাইজের। তো আগেই বলছি আমার চিকেনের কোয়ান্টিটিটা বেশি, 2 কেজি, ওর জন্য 6টা মতো পেঁয়াজ দিয়েছি, আর বড় সাইজের পেঁয়াজই দিয়েছি। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে চিকেনটা মিষ্টি হবে না, তো কালারটা সুন্দর আসবে। ভালো করে ভেজে নিচ্ছি, আর পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি রসুনগুলো আমি থেতো করে নিয়েছি। এবার রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা পেস্ট। 2 চামচের মতো আদা দিয়েছি, ভালো করে আবার ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম টমেটো কুচি। এবার টমেটো কুচিটাও ভালো করে আমি নাড়াচাড়া করে একদম গলিয়ে ফেলবো। এবার দিয়ে দিলাম চিকেনের পিসগুলো। পুরোটাই দিয়ে দিয়েছে। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব চিকেনটাকে। একদম সিম্পল প্রসেসে রান্না, খেতে দুর্দান্ত হয় বন্ধুরা। তো ভালো করে আমি কষিয়ে নেব একটু সময় নিয়ে। চিকেন থেকে আমার জল ছেড়ে দিচ্ছে। আমি 15 মিনিটের মতো কষিয়ে নিয়েছি ভালো করে। চিকেন থেকে অনেকটাই জল উঠে গেছে। এখন আমি ঢেকে রাখবো যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হচ্ছে। তো প্রায় 10 মিনিট পর আমি তুলে নিলাম, 10-15 মিনিট পর। তোমরা চাইলে আলু দিতে পারো, বাট আমার চিকেনের কোয়ান্টিটিটা বেশি বলে আমি আলুটা দেইনি। এখন দিয়ে দিলাম গরম মশলা পাউডার। আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আমার চিকেন অলমোস্ট হয়েই গেছে। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি গরম মশলার সাথে। একদম বেঙ্গলি স্টাইলে রান্না, শুধু আমি আলুটা দেইনি। তো আমি গ্যাস অফ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিলাম। তো আমার রেডি টু সার্ভ মুরগির লাল ঝোল। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। আর একবার এই প্রসেসে রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। ওকে, থ্যাংক ইউ ফর ওয়াচিং। বাই বাই।